হর হর মহাদেব। আপনারা কি কখনো ভেবেছেন স্বর্গের দেবী গঙ্গা কেন মহাদেব শিবের জটায় বাস করেন? কেন পৃথিবীতে সরাসরি না নেমে শিবের জটাজুটে আশ্রয় নিয়েছিলেন? আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় অলৌকিক ও ভক্তির কথা কাহিনী, যা শুধু একটি গল্প নয়, বরং আমাদের জীবনের জন্য গভীর শিক্ষা। পুরাণ মতে গঙ্গা দেবী ছিলেন স্বর্গলোকের এক পবিত্র নদী। তিনি ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎসারিত, তাই তাকে বিষ্ণুপদীও বলা হয়। স্বর্গে দেবতারা গঙ্গার জল দিয়ে নিজেদের পবিত্র রাখতেন, কিন্তু এক সময় এই গঙ্গাকে পৃথিবীতে আনার প্রয়োজন দেখা দিল। রাজা সাগরের ৬০,০০০ পুত্র ঋষি কপিলের অভিশাপে ভস্ম হয়ে যায়। তাদের আত্মার মুক্তির জন্য দরকার ছিল গঙ্গার পবিত্র জল। তখন সাগরের বংশধর রাজা ভগীরথ কঠোর তপস্যা শুরু করেন। ভগীরথ প্রার্থনা করলেন, হে প্রভু, গঙ্গাকে পৃথিবীতে পাঠান যাতে আমার পূর্বপুরুষদের মুক্তি হয়। ব্রহ্মা সম্মতি দিলেন, কিন্তু বললেন গঙ্গার প্রবল স্রোত পৃথিবী সহ্য করতে পারবে না। তাকে ধারণ করার শক্তি শুধু মহাদেব শিবের আছে। এরপর ভগীরথ মহাদেবের তপস্যা শুরু করলেন। মহাদেব তার ভক্তির প্রতি সন্তুষ্ট হয়ে গঙ্গাকে ধারণ করতে রাজি হলেন। গঙ্গা দেবী ভেবেছিলেন, আমি এত শক্তিশালী, আমার প্রবল স্রোতে শিবও ভেসে যাবেন। অহংকার নিয়ে তিনি স্বর্গ থেকে প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে ধেয়ে এলেন। কিন্তু মহাদেব, তিনি শান্তভাবে তার জটা চুল বিস্তার করে দাঁড়িয়ে রইলেন। গঙ্গার বিশাল স্রোত শিবের জটায় আটকে গেল। তিনি বেরোতে পারলেন না। তখন গঙ্গার অহংকার ভেঙে গেল। তিনি বুঝলেন মহাদেবের শক্তি অসীম। গঙ্গা দেবী তখন বিনম্র হয়ে মহাদেবের কাছে প্রার্থনা করলেন, হে মহাদেব, আমাকে মুক্ত করুন, আমি পৃথিবীকে পবিত্র করতে চাই। তখন শিব তার জটা থেকে ধীরে ধীরে গঙ্গাকে মুক্ত করলেন এবং গঙ্গা শান্তভাবে পৃথিবীতে প্রবাহিত হলেন। ভগীরথের পথ অনুসরণ করে গঙ্গা পৌঁছলেন সাগরের পুত্রদের কাছে। তাদের আত্মা মুক্তি পেল। এই কাহিনী শুধু পৌরাণিক গল্প নয়, এতে লুকিয়ে আছে গভীর শিক্ষা। অহংকারের পতন অবশ্যম্ভাবী, ভক্তি ও তপস্যা সবকিছু সম্ভব করে। শিব হলেন সেই শক্তি যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন। গঙ্গা হলেন পবিত্রতা ও মুক্তির প্রতীক। শিবের জটা আমাদের শেখায় জীবনের প্রবল সমস্যাকেও শান্তভাবে নিয়ন্ত্রণ করা যায়। তাই আজও আমরা বলি, গঙ্গা মাইয়া কি জয়, হর হর মহাদেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন হর হর মহাদেব।